হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মর্নিং ব্রেকফাস্ট, দুধ কর্নফ্লেক্স। তো তার জন্য আমি নিয়েছি দুধ, যেটা আমি ইলেকট্রিক কেটেলে গরম করে নিয়েছি, আর নিয়েছি কর্নফ্লেক্স, আর নিয়েছি একটা কলা। তো প্রথমে আমি এখানে দুধটাকে ঢেলে দেব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেবো আমি কর্নফ্লেক্স। আর এতে একটু টেস্ট বাড়ানোর জন্য আমি দেবো একটু চকলেট কর্নফ্লেক্স, যাতে একটু টেস্টটা বেশি ভালো লাগবে। তোমরা ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা কলাগুলো। তোমাদের রেডি হয়ে গেছে 2 মিনিটের ব্রেকফাস্ট, দুধ কর্নফ্লেক্স।